আসসালামু আলাইকুম। শৌখিনতার তথ্যে শৌখিন মানুষদের জন্য আজকে থাকছে এই শীতকাল জুড়ে ফিঞ্চ পাখিকে কি খাবার দিবেন। ফিঞ্চ পাখি পুরো বছর জুড়েই ডিম বাচ্চা করে, তাদের শরীরে এই জন্য পুষ্টিগুণের চাহিদা সবসময় আপনাকে পূরণ করে যেতে হবে, এটা ভালো খাবারের মাধ্যমেই। শীতকালে ফিঞ্চ পাখির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এবং ফিঞ্চ পাখির শরীর ঠিক রাখতে আপনারা যে খাবারগুলো দিবেন সেগুলো হলো, প্রথমেই ভালো মানের সিড মিক্স। আপনারা জানেন শীতকালে পাখির শরীরকে গরম রাখতে হয়, আর পাখির শরীর গরম রাখার জন্য তেল বীজগুলো আপনারা বেশি বেশি দিবেন। অর্থাৎ শীতকালে এমন সিড মিক্স দিন যেটা দিয়ে খাইলে পাখির শরীর গরম থাকবে। ফিঞ্চ পাখি যেহেতু সূর্যমুখীর বীজ খাইতে পারে না, তাই অন্য যে তেল বীজগুলো আছে যেমন ক্যানারি, গুজি তিল, তিসি ইত্যাদির পরিমাণটা একটু বাড়ায় দিবেন। শীতকালে ফিঞ্চ পাখির সিড মিক্স নিয়ে একটি ভিডিও চ্যানেলে রয়েছে, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা ওইভাবে সিড মিক্স বানায় পাখিকে খাওয়াইতে পারেন। এরপরে শীতকালীন সিজনাল যে শাকসবজিগুলো আছে এগুলো খাইতে দিবেন। বিশেষ করে কলমি শাকটা পাখি অনেক ভালো খায়, আপনারা এই শাকটা সপ্তাহে 3 দিন খাইতে দিবেন। অন্যান্য শাকসবজিগুলোও পাখিকে খাওয়াবেন। ফিঞ্চ পাখি পুরো বছর জুড়েই ডিম বাচ্চা করে, যার কারণে পাখির শরীরে ক্যালসিয়াম, প্রোটিন, শর্করা ইত্যাদি পুষ্টিগুণের চাহিদা অনেক বেড়ে যায়। এজন্য আপনারা শীতকালে সপ্তাহে 4 থেকে 5 দিন পাখিকে এগ ফুড খাইতে দিবেন। পাখিকে ওইভাবে এগ ফুড বানায় আপনি না দিতে পারলেও শুধুমাত্র ডিম সিদ্ধ করে সেই ডিম পাখিকে খাইতে দিবেন। এই সেদ্ধ ডিমও যদি পাখিকে খাইতে দেন, দেখবেন ফিঞ্চ পাখি অনেক সুন্দর করে পুরা ডিমটা খেয়ে নেবে। আপনি যেটুকু খাইতে দিবেন পুরোটাই খেয়ে ফেলবে। এরপর শীতকালের একটি সুপার ফুড, সেটি হলো তুলসী পাতা। পাখিকে অবশ্যই সপ্তাহে 3 থেকে 4 দিন, বা যদি নাও পারেন তা অন্তত 2 দিন এই তুলসী পাতা ফিঞ্চ পাখিকে খাইতে দিবেন। সামান্য একটু পাতা ডাল আপনি খাঁচার সঙ্গে বেঁধে দিবেন, ফিঞ্চ পাখি সেখান থেকে ঠুকরে খেয়ে নেবে। এছাড়াও তুলসী পাতা দিয়ে আরেকটি উপায় করে পাখিকে খাওয়াইতে পারেন, সেটি হলো তুলসী পাতা একটু পানিতে দিয়ে পানির মধ্যে মশলা এবং দারুচিনি দিয়ে পানিটা জাল করবেন। জাল করলে দেখবেন পানিটা চার মতো একটা কালার আসবে। যখন এইরকম চার মতো কালার আসবে, এই চাটা অর্থাৎ তুলসী পাতার চাটা পাখিকে খাওয়াবেন। এইভাবে চা করে আপনারা সপ্তাহে প্রতিদিন যদি নাও পারেন অন্তত 5 দিন খাওয়াবেন। এই তুলসী পাতা আপনার পাখিকে রোগমুক্ত রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে, বিশেষ করে শীতকালে ঠান্ডাজনিত রোগের হাত থেকে রক্ষা করতে অনেক উপকারী একটি পাতা। তাই অবশ্যই এটা আপনারা ফিঞ্চ পাখিকে খাওয়াবেন। এরপরে যেটা খাওয়াবেন সেটা হলো সবচেয়ে জরুরি একটি খাবার, আর সেটি হলো পানি। শীতকালে এই পানিবাহিত রোগই আপনার পাখির বেশি হয়ে থাকে, কারণ আপনি যদি শীতকালে ঠান্ডা পানি পাখিকে খাওয়ান আর 1 দিন পানি দিয়ে 3 দিন রাখেন, তাহলে পাখির অবশ্যই শীতকালীন ঠান্ডাজনিত রোগগুলো হবে। এজন্য অবশ্যই পাখিকে রেগুলার পানি চেঞ্জ করে দিবেন। যদি সম্ভব হয় দিনে 2 বার এই শীতকালে পানি চেঞ্জ করে দিবেন। আর চেঞ্জ করে কখনোই ঠান্ডা পানি দিবেন না, পানিটা উষ্ণ গরম করে খাঁচার মধ্যে দিবেন। এভাবে উষ্ণ গরম পানি যদি আপনি পাখিকে খাইতে দেন, তাহলে ইনশাল্লাহ আপনার ফিঞ্চ পাখির শীতকালে ঠান্ডাজনিত কোনো রোগবালাই হবে না। আপনার ফিঞ্চ পাখিকে সুস্থ সবল এবং শরীরের তাপমাত্রা ধরে রাখতে আরেকটি খাবার খাওয়াতে পারেন, সেটি হলো মধু। আপনারা পাখির খাবার পানির সাথে 1 ফোঁটা মধু দিয়ে খাঁচার মধ্যে দিয়ে দিবেন, আপনারা দেখবেন পাখি ওটা খাবে। আর এই মধু 1 ফোঁটার বেশি দেওয়া যাবে না, এবং সেটা সপ্তাহে 1 দিনের বেশি দেওয়া যাবে না। এই মধুটা পাখিকে খাইতে দিলে এই শীতকালে পাখির শরীর গরম রাখতে সাহায্য করবে এবং সর্দি ঠান্ডা থেকেও পাখিকে বাঁচাবে। তাই আপনারা চেষ্টা করবেন খাঁটি মধু সপ্তাহে 1 দিন পানিতে 1 ফোঁটা দিয়ে পাখিকে খাওয়াবেন। আশা করি আজকের ভিডিওটি আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। পরবর্তী শৌখিনতার তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।